আসসালামু আলাইকুম। আমি বাঙালি শেফ মনির। আজ আমি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি করব এটা হচ্ছে চিকেন চাউমিন। খুবই জনপ্রিয় একটি খাবার চিকেন চাউমিন। চিকেন চাউমিনটা আসলে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে বাসাবাড়িতে তৈরি করবেন আজকে আমি সেই রেসিপিটাই দেখাবো। তো অবশ্যই আমার রেসিপিটা আপনারা পুরো রেসিপিটাই দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ভেজিটেবল আইটেমগুলো জুলিয়ান কাটে কেটে নিব। সেজন্য আমি ক্যাবেজ নিয়েছি 150 গ্রাম, আমি কেটে নিচ্ছি। এখন কাঁচামরিচ নিচ্ছি, সেটাও কেটে নিচ্ছি। আমি চাউমিন রান্না করার জন্য বোনলেস চিকেন নিয়েছি 100 গ্রাম। ক্যাবেজ নিয়েছি 150 গ্রাম, চিকেন নিয়েছি 100 গ্রাম, লাল ক্যাপসিকাম নিয়েছি 50 গ্রাম, সবুজ ক্যাপসিকাম 50 গ্রাম, গাজর 50 গ্রাম, কাঁচামরিচ 4টি এবং নিয়েছি বয়েল করা নুডলস 150 গ্রাম। এবং সব ভেজিটেবল আইটেমগুলো আমি জুলিয়ান কাটে কেটে নিয়েছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কালারফুল ভেজিটেবল। আমি এই ভেজিটেবলগুলো দিয়ে আসলে নুডলসটা রান্না করব। এবং একটা ডিম নিয়েছি, ডিমটা ভালোভাবে ফেটে নিয়েছি। এখন আমি চুলার উপরে কড়াই বসাই দিয়েছি। কড়াইতে 50 গ্রাম পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গার্লিক চপ 1 টেবিল স্পুন পরিমাণ। এখন দিয়ে দিব আমার জুলিয়ান কাট চিকেন, বোনলেস চিকেন যেটা নিয়েছিলাম, চিকেনটা। একটু ভেজে নিব। এখন দিয়ে দিব ডিম যেটা ফেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিব প্রত্যেকটি ভেজিটেবল আইটেম। সবগুলো ভেজিটেবল দিয়ে একটু নাড়াচাড়া করে। এখন দিয়ে দিব বয়েল করা নুডলসগুলি, দিয়ে ভেজিটেবলের সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
দিয়ে দিব সল্ট 1 টিস্পুন পরিমাণ, সুগার দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ, টেস্টিং সল্ট 1 টিস্পুন পরিমাণ, হোয়াইট পেপার 1 টিস্পুন পরিমাণ, সয়া সস এবং ম্যাগি সস 1 টিস্পুন পরিমাণ। দিয়ে একটু বার্নারটা হাই হিটে একটু ভালোভাবে এটাকে কুক করব। অলমোস্ট হয়ে আসছে। অবশ্যই আমার রেসিপিটা আপনারা ট্রাই করবেন। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও কিন্তু অনেক লোভনীয়। অবশ্যই ট্রাই করবেন আপনারা এবং আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপি দেখে অবশ্যই ট্রাই করবেন এবং যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি একটা সার্ভিং বলে উঠাই নিব। হয়ে গেল আমার চাউমিন নুডলস উইথ চিকেন।